সরি আঙ্কেল, সরি। আসসালামু আলাইকুম। হাই গাইস, আমি মাঝার। আপনারা দেখছেন ট্রাভেল উইথ মাঝার। তো বন্ধুরা, বিসমিল্লাহ বলে আমার আজকের জার্নি স্টার্ট করলাম। আর আপনাদেরকে জানিয়ে রাখছি, এটা আমার চ্যানেলের ফার্স্ট ব্লগিং ভিডিও। আর আমি অলরেডি আমার ডেস্টিনেশন সেট করে ফেলেছি। আমি আজ যাচ্ছি দোহার। তো আজ আমার সাথে যাচ্ছে আমার এক বড় ভাই, উনি নাজিরাবাজার থাকেন। আমি অলরেডি আমাদের বাড্ডার দক্ষিণ বাড্ডা থেকে হাতিরঝিলের দিকে বের হচ্ছি। আমি যখন রাইড করি আমি খুব ভয়ে থাকি, আতঙ্কে থাকি, কেননা এই জায়গাটাতে ওই পাশটা অনেক ঢাল। তো যে কারণে অনেক সময় অনেক দুর্ঘটনার আমি দেখি, আমার চোখের সামনে অনেক দুর্ঘটনা আমি দেখেছি এইখানে। তো আমরা অলরেডি হাতিরঝিলে চলে এসেছি। আমি এখন হাতিরঝিল থেকে হয়তো নাজিরাবাজার ছোট্ট একটা ব্রেক দিয়ে ভাইয়াকে নিয়ে মাওয়ার দিকেই ছুটবো। আমি সম্ভব হলে আপনাদেরকে মাওয়া ঘাটের দিকেও নেওয়ার জন্য ট্রাই করব, বাট আমি তো আগেই বলে ফেলেছি যে আমার ডেস্টিনেশন দোহার। তো আসলে এখন অলরেডি উজ্জ্বল ভাই আমার জন্য অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছে। আমি জানি না উজ্জ্বল ভাই কি বলবে, তো আল্লাহ করছি আর কি। উজ্জ্বল ভাই, যাই হোক, দেখি উজ্জ্বল ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করলি কেন? সরি ভাই, ওই যে একটু বেরোইতে দেরি হয়ে গেছিলো আর কি। যাই হোক, কোনো সমস্যা নাই, চলেন। সরি আঙ্কেল, সরি। আসলে সাডেনলি একটু, আসলে বাবার বয়সী একজন মানুষ, এখন ভুলটা আমার হোক বা ওনার হোক, যাই হোক, আমার কারণে উনি মনে কষ্ট পেয়ে থাকলে আল্লাহ তুমি মাফ করে দিও। আসলে খুব খারাপ লাগছে। ও শিট, সাইকেলটাও, যাই হোক। তো আসলে দোহার যাচ্ছি, এই তো একটা আঙ্কেলের সাথে এইরকম একটা ব্যাপার ঘটে গেল, আসলে মানা যাচ্ছে না। তো বন্ধুরা, আসলে এখন আর কথা বাড়াবো না, আসুন আমার সাথে একটু রাইডটা উপভোগ করুন। কিছুক্ষণের মধ্যে এই ব্যস্ত নগরীর জঞ্জাট পের হব। অলরেডি ফ্লাইওভারের গোড়ায় আছি আমি। তো চলে আসলাম যাত্রাবাড়ি মেয়র হানি ফ্লাইওভারে। আর আমাদের গাড়ি ছুটে চলছে আমাদের ডেস্টিনেশনে, মেয়র হানি ফ্লাইওভার। এখানে আপনাকে 10 টাকা টোল পে করতে হবে। সবচাইতে বিরক্তিকর যে জায়গাটা, সেটা হচ্ছে সামনেই পোস্তগোলা টোল প্লাজা। এটাতে আমি লাস্ট 1 বছর আগেও কোনো টোল দিতে হয়নি। বাবুবাজার ব্রিজ এখন টোল ফ্রি। আমি জানি না মানে কেন এটা হচ্ছে। মাঝে মধ্যে হঠাৎ করে বন্ধ থাকে, আবার মাঝে মধ্যে নিচ্ছে। এখন অবশ্য কন্টিনিউই নিচ্ছে, এবং নিচ্ছে এটা আসলে বড় ফ্যাক্ট না, ফ্যাক্টটা হচ্ছে একটু বেশিই নিচ্ছে। তো এখন আমরা এক্সপ্রেস হাইওয়ে রাইডটি একটু উপভোগ করব। আবহাওয়া আসলেই চমৎকার, আর হাইওয়ে হলে তো কথাই নেই। খুব ভালো লাগছে আমার। আমি জানি না আপনাদের কেমন লাগছে, কিছুটা হলেও আপনাদেরকে দেখাতে এবং বোঝাতে পারতেছি হয়তো। ওই যে দেখা যাচ্ছে দোহারের বাইপাস, আমরা ওই বামেই ঢুকে যাব। তো আলহামদুলিল্লাহ আমরা অলরেডি দোহার বাইপাসে চলে আসছি। তো যেহেতু আমরা দোহার যাচ্ছি, তো দোহার সম্পর্কে আমি ছোট করে কিছু কথা না বললেই নয়। দোহারের যদি ইতিহাস বলি, দোহার উপজেলা ঢাকার 5টি উপজেলার মধ্যে একটি, এবং এটা 1918 সালে প্রতিষ্ঠা লাভ করে।
দোহারে বেশ কিছু দর্শনীয় স্থান আছে, এর মধ্যে কার্তিকপুরের মৈনটঘাট, যেটা আমাদের কাছে মিনি কক্সবাজার নামে পরিচিত। এছাড়া নারিশা এবং মুকসুদপুর ইউনিয়নের মাঝামাঝিতে অবস্থিত পূর্বচরে নারিশা-ডাক বাংলো, ফুলতলার বড় বাড়ি, প্রত্যেকটা এরিয়াই আসলে পদ্মা নদীর পাড় ঘিরে অবস্থিত। দোহারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে পদ্মা নদী। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন। পর্যন্তই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সাবধানে রাইড করুন। আসসালামু আলাইকুম।